দর্শক আসসালামু আলাইকুম। আজ 17 এপ্রিল 2022 সন্ধান টিভির আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের সন্ধান টিভি অবস্থান করছে মেসার্স হামজা ডেইরি ফার্মে। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার একদম অরণখোলা হাটের পাশেই। তো এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। আর এখানে এবার আসার পর দেখলাম তিনটি গাভী সহ বেশ কিছু বকনা বাচ্চা উনি সংগ্রহ করছে। আর আমাদের আজকের পর্বে সেই গরুগুলোই দেখাবো। তো দেখাবো উনি কী কী জাতের কেমন বয়সের গরুগুলো রাখছে আর সেগুলো কেমন দাম হলে বিক্রি করবে সেই সব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আলহামদুলিল্লাহ আগের কাছে তুলনামূলকভাবে ভালো। তো প্রত্যেক সপ্তাহে নেয় এই সপ্তাহে কেমন গরু কালেকশন করছেন? এইগুলো এই সপ্তাহে কালেকশন ছিল কিছু, তিনটা গাভী আছে, ষাঁড় আছে আর কিছু বকনা আছে। কিন্তু ষাঁড় নামার সঙ্গে সঙ্গে এক ভাই ওটা দেখি, ভিডিও কলে দেখি ওটা। আচ্ছা, তার মানে যতগুলো ষাঁড় এই সপ্তাহে কালেকশন করছিলেন অলরেডি সবগুলো বিক্রি হয়ে গেছে? কুমিল্লার এক ভাই, ওই ভাই কন্টিনিউ গরু নেয়, তো দেখছে, দেখার পরে সঙ্গে সঙ্গে করেছে এটা বিক্রি করার দরকার নাই, আমি নেবো। আচ্ছা, তো এখন বিক্রি করার মতো আছে তিনটা গাভী, বকনা বাচ্চা এবং দুই একটা ষাঁড় বাচ্চা। এগুলোই আজকের প্রোগ্রামে দর্শকদের দেখাবেন। দর্শক চাইলে এখানে এসে দেখে শুনে এগুলো নিতে পারবে। জি, এগুলো নিতে পারবে। তারপর রোজার মধ্যে ধরুন কালেকশনও কম হচ্ছে, মানে আমরা মাল পাচ্ছি না, যতটুকু পারি চেষ্টা করতেছি নিয়ে আসার জন্য, এই আর কি। তো আপনার খামারের ঠিকানাটা কোথায় এটা একটু বলবেন? আমার খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের সামান্য উত্তর পাশে বাসা আমার। মেসার্স হামজা ডেইরি ফার্ম। অরণখোলা হাটে পরে এসে যে কাউকে বললে রবিউলের বাসার কথা বললে দেখাই দেবে, আপনার খামারটা দেখাই দিবে। জি জি, প্লাস ওইটা বলতে সিঙ্গাপুর প্রবাসী রবিউলের কথা বলতে হবে। এখানে রবিউল নামে অনেকেই আছে যারা ব্যবসা করে। যে এখানে তিনজন রবিউল নামে ব্যবসা করে। সেটাই, আমাকে সিঙ্গাপুর প্রবাসীর কথা বললে যে কোনো লোক দেখাই দিবে। আপনার কথাই মনে করবে, আপনাকেই দেখাই দিবে। জি, তে চলেন গরুগুলো দেখি আর আপনি এগুলো সম্পর্কে আমাদের একটু বলবেন। তো আপনার শুরুতেই বাচ্চা সহ চমৎকার একটা গাভী আমাদের সামনে নিয়ে আসছেন। এটা কোন জাতের? ভাই এটা গাভীটা হচ্ছে গিরের সাথে সাইওয়াল করস, আর বাচ্চাটা হচ্ছে গির বকনা বাচ্চা। বাচ্চাটা হচ্ছে গির জাতের একটা বকনা বাচ্চা আর গাভীটা হচ্ছে গিরের সঙ্গে শাহিওয়াল ক্রস। জি জি। গাভীর বয়স কেমন? এটা হচ্ছে 4 দাঁত গাভী। কয় নাম্বার বাচ্চা? দ্বিতীয় নম্বর বাচ্চা। আর বাচ্চার বয়স? বাচ্চার বয়স এটা মনে হয় 18-20 দিন হবে। 18-20 দিনের মতো হবে। গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? জি, গাভী বাচ্চা আমার জানার মতো সম্পূর্ণ, আর বাচ্চাটা খুব ভালো বাচ্চা, একটা ভালো মানের বাচ্চা। দেন ভালো মানের একটা বকনা বাচ্চা হইছে, গির জাতের বাচ্চা। গির জাতের বাচ্চার মধ্যে ডিফারেন্স আছে। এর মাথার শেপটা দেখেন, ব্যান কানটা অনেক লম্বা, গরুটা বাচ্চাটা অনেক বড় বাচ্চা হবে। আচ্ছা, তো এটার দুধ কতটুকু আছে? ভাই এটার 6 কেজি সকালে পাবেন। সকালবেলা 6 কেজি। কেউ চাইলে দুধের গরু এখানে এসে দহন করে দেখে কিনতে পারবে, দেখে নিতে পারে। আজকের প্রোগ্রামের প্রথম গাভীর দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে হচ্ছে 1,32,000 টাকা। 1,32,000। দরদামের কি সুযোগ আছে? সামান্য কিছু সম্মানজনক সুযোগ আছে। কেউ চাইলে দুধ দেখে তারপরে দরদাম করে নিতে পারবে। জি ভাই, এটা ছিল প্রথম গাভী। সাইড করে দেন, দ্বিতীয় নাম্বার গাভীটা দেখাই। আচ্ছা ভাই, এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার আর একটা সুন্দর গাভী এবং বাচ্চা আপনি নিয়ে আসছেন। এই গাভীটা কোন জাতের? ভাই এটা একটা জার্সি গাভী। জার্সি জাতের একটা গাভী, সঙ্গে একটা বাচ্চা আছে। জি, 60 গির বাচ্চা ভাই। এটাও গির জাতের একটা ষাঁড় বাচ্চা, যে কান মাথায় একটু উল্টানো ভাঁজ বোঝা যায়, এই কারণে গির ষাঁড় বাচ্চা এটা। জি জি, গির ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স 10 থেকে 11 দিন হবে। 10 থেকে 11 দিন। আর গাভীটার বয়স? গাভীটার বয়স এখনো দাঁত হয় নাই ভাই, প্রথম বাচ্চা। এখনো দাঁত হয় নাই, বকনার থেকে গাভী হইছে, প্রথম বাচ্চা দিছে। জি জি। আচ্ছা, উলান পালানো তো ভালোই দেখা যাচ্ছে। খুব একটা ভালো মানের গরু এটা, যে কোনো বাসায় পোষার জন্য বলে, প্লাস খামারেও এটা চলবে। আচ্ছা, কারণ এই গরুটা 10 প্লাসের দুধ আছে। 10 প্লাস দুধ থাকবে এই গরুটার থেকে? 10 প্লাস দুধ থাকবে, প্লাস এটা তো প্রথম বিয়ান, এটা দ্বিতীয় বিয়ানে জানে আল্লাহ যদি দিতে দেবো 15 লিটার দুধ আসবে। আচ্ছা, কেউ চাইলে এই গরুটা এখানে এসে দহন করে দেখে কিনতে পারবে। সঙ্গে চমৎকার একটা বাচ্চা আছে, গির ষাঁড় বাচ্চা। জি জি, গির ষাঁড় বাচ্চা। প্লাস পালানটা দেখেন, সামনে যেরকম পালান, 4টা বাচ্চা এক জায়গায় সাদা বাট, পিছেও একই কোয়ালিটির, মানে স্কোয়ার একটা গরু। আচ্ছা, আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে হচ্ছে 1,45,000 টাকা। 1,45,000। কারো দেখে পছন্দ হলে আপনার সাথে কথা বলে বুকিং দিতে পারে। জি জি, এই গরুটা খুবই সুন্দর, মানে কেউ যে নেবে সে ইনশাআল্লাহ এই গরুটা জীবনে লস হবে না, জীবনেও লস হবে না। ঠকার মতো গরু না, এই গরুটা ঠকার মতো, দুধ বেচলে ও গরুর টাকা উঠে যাবে। তো এটা ছিল দ্বিতীয় নাম্বার। সাইড করে দেন, তৃতীয় নাম্বারটা দেখাই। এই পাশে সিরিয়ালের 3 নাম্বার আরো একটি বাচ্চা সহ গাভী আপনি নিয়ে আসছেন। এটাও লাল রঙের। এটা কোন জাতের? এটা ভাই মিনি জার্সি। মিনি জার্সি। জি। আচ্ছা, এই গরুটার বয়স কেমন? এটা গরুটার দাঁত হয় না ভাই, প্রথম বাচ্চা। বকনার থেকে গাভী হইছে, এখনো দাঁতই হয় নাই? না না, দাঁত হয় না। কেউ যদি দেখতে চায় ভিডিও কল আমি দাঁত দেখাই দেব। দাঁত দেখায় তারপর তার নিকট দিবেন। জি জি। সঙ্গে কি বাচ্চা আছে? স্বর্ণ হচ্ছে এটা বকনা, জার্সি বকনা বাচ্চা। জার্সি জাতের একটা বকনা বাচ্চা। জি। বাচ্চার বয়স কয়দিন হইছে? বাচ্চার বয়স 9 থেকে 10 দিন হবে। 9 থেকে 10 দিনের মতো হইছে। জি। প্রত্যেকটা গাভী এবং বাচ্চা সম্পূর্ণ সুস্থ? জি, সম্পূর্ণ সুস্থ ভাই। কোনোটার কোনো সমস্যা নাই? না না, কোনোটা কোনো সমস্যা। ধরেন আমি তো গাভী কম বেশি, তারপর যে 3টা গাভী পাইছি আমার মনের কাছে খুব ভালো লাগে, পছন্দ হওয়ার মতো গাভী। এইটার দুধ কতটুকু আছে? ভাই এটা গত রাতে নামছে, কালকে দুয়া দিয়েছে সকালে 6 কেজি। সকালে 6 কেজি। এটা দুধ হবে। এটারও পালনটা ভালো, পিছেও
সাইজ ভালো, সামনেরও সাইজ ভালো, গরুটার দুধ হবে 8-9 কেজি দুধ হবে। কেউ চাইলে এখানে এসে দহন করে দেখে কিনতে পারবে। 3 নাম্বার গরু দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে 1,20,000 টাকা। 1,20,000 টাকা আজকের প্রোগ্রামের 3 নাম্বার গাভী এটা। জি জি। সাইড করে দেন, কয়েকটা ষাঁড় বাচ্চা ও বকনা বাচ্চা আছে, ওইগুলো দর্শকদের দেখাই। আচ্ছা ভাই। তবে এই পাশে একটা বকনা বাচ্চা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, লাল রঙের। কোন জাতের বাচ্চা এটা? এটা শাহিওয়াল একটা 100 বকনা বাচ্চা। শাহিওয়ালেরই একটা বকনা বাচ্চা। জি। বয়স কত মাস? বয়স 8-9 মাস হবে। 8-9 মাস। এখন খাবার দাবার ধরছে? জি জি, খাবার দাবারের কোনো সমস্যা নেই। খাবার দাবারে কোনো সমস্যা নেই, কেউ চাইলে নিয়ে লালন পালন করতে পারে। জি ভাই। ট্যাগ নাম্বার কত এটা? 53 নম্বর ট্যাগ। 53 নাম্বার ট্যাগ, দাম রাখছেন 38,000 টাকা। ফিক্স রেট? জি জি ভাই, ফিক্স রেট। কোনো দরদামের সুযোগ নাই? এখন সামান্য কিছু সম্মানজনক করা যেতে পারে। সম্মানজনক সেটা নিজের থেকেই করে দিবেন। জি জি। এই পাশে আরো একটি বকনা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, ট্যাগ নাম্বার 29। এইটা? এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা ভাই। শাহিওয়ালের বকনা। বয়স কত মাস? বয়স এটা 13 মাসের মতন হবে। 13 মাসের মতো বয়স হবে। সম্পূর্ণ সুস্থ? জি জি ভাই, সম্পূর্ণ সুস্থ। খাবার দাবারে ঠিকঠাক? জি ঠিকঠাক আছে। আজকের প্রোগ্রামে এটা সিরিয়ালের 2য় নাম্বার বকনা, দাম রাখছেন কেমন? এটার দাম আছে 46,000 টাকা। 46,000 টাকা। এইখান থেকে কি দরদামের জায়গা আছে? ওই সামান্য সম্মানজনক কিছু করা যাবে। সম্মানজনক নিজের থেকেই করে দিবেন। জি। এটা সাইড করে দেন, তার পাশে আরো একটি বকনা আছে, চলেন এটা দর্শকদের দেখাই। আচ্ছা। পাশে যে বাচ্চাটা আছে সুন্দর একটা বাচ্চা, এটা কোন জাতের ভাই বাচ্চা? এটা একটা গির বকনা বাচ্চা ভাই। এই যে কান মাথা উল্টানো, এটা হচ্ছে গিরের বৈশিষ্ট্য। জি। বয়স কত মাস? এটা 14 মাসের মতন বয়স হবে। 14 মাসের মতো বয়স হবে। সম্পূর্ণ সুস্থ? জি সম্পূর্ণ সুস্থ ভাই। খাবার দাবারে ঠিকঠাক? জি জি ভাই, খাবার দাবার কোনো সমস্যাই নেই। ট্যাগ নাম্বার কত এটার? এটা 56 নম্বর ট্যাগ। 56 নাম্বার ট্যাগ। এটার দাম রাখছেন কেমন? এটার দাম আছে 66,000 টাকা। 66,000 টাকা। উলান পালানের গঠনটা অনেক সুন্দর আসছে। জি ভাই। এইটা সাইড করে দেন, তার পাশে একটা বিগ বডির গরু আপনি রাখছেন, বিগ বডির বকনা, জি। বেশ লম্বা চওড়া হয়ে গেছে। এইটা কোন জাতের? এটা একটা শাহিওয়াল বকনা, প্রেগনেন্ট ভাই। শাহিওয়ালের একটা পেগনেট। জি। আগের পর্বে যেটা দেখছিলাম সেটাই কি? জি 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 ভাই। আগের পর্বে তো অনেক হ্যাংলা পাতলা দেখছিলাম, এই পর্বে তো অনেকটা ভাই সেরে এটা গেছে। যে বাসায়, যার বাসায় ছিল, এটা মনে হয় আমার মনে হয় খাওয়া দাওয়ায় কোনো সমস্যা ছিল। ওরা ধরেন আমার আসার পর একটু দেন অনেক পরিবর্তন এক সপ্তাহের মধ্যে ব্যাপক পরিবর্তন হয়ে গেছে। জি ভাই। তো এটা সিমেন্ট দেওয়া আছে, চেক দেওয়া যাবে না? চেক দেওয়া যাবে না, এটা 3 মাস হতে এখনো বাকি আছে। আচ্ছা, এই অবস্থায় বকনা হিসেবে নিতে হবে। এই অবস্থায় দেখে যদি কারো পছন্দ হয়, কেমন দাম? এটা 85,000 টাকা ভাই। 85,000 টাকা। কারো পছন্দ হলে কথা বলে বুকিং দিবে। এটা বাহামা বীজ দিয়ে সিমেন্ট দেওয়া আছে। ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে। এটা আপনি সিলেটের এক প্রবাসীর থেকে নিয়ে আসছেন। জি জি। আবার 3টে ষাঁড় বাচ্চা আপনি রাখছেন। 3টার প্রথম যে ষাঁড় বাচ্চাটা নিয়ে আসছেন, এটা? এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালের একটা ষাঁড় বাচ্চা। বয়স কত মাস? বয়স এটা 10 মাসের মতন। 10 মাসের মতো হবে। ট্যাগ নাম্বার কত? এটা 2 নম্বর ট্যাগ ভাই। 2 নাম্বার ট্যাগ। এটার দাম রাখছেন কেমন? এটা হচ্ছে 49,000 টাকা। 49,000 টাকা আপনি দাম নির্ধারণ করছেন। কারো পছন্দ হলে আপনার সঙ্গে কথা বলে বুকিং দিতে পারে। জি জি ভাই। এটা সাইড করে দেন, পাশে আরেকটা ষাঁড় বাচ্চা আছে, ওটা দেখাই। পাশে আরো একটি ষাঁড় গরু আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা? এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালেরই একটা ষাঁড় বাচ্চা। জি। বয়স কত মাস? বয়স এটা 10 মাসের মতন। 10 মাসের মতো বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ? জি ভাই, সম্পূর্ণ সুস্থ। খাবার দাবারে ঠিকঠাক? জি, খাবার দাবার ঠিকঠাক আছে ভাই। আচ্ছা, এটার এটা হচ্ছে গত সপ্তাহ ষাঁড়। দেখেন গত সপ্তাহে কি হ্যাংলা ছিল, এই কত সুন্দর সঠিক পরিচর্যা না পেলে এই গরুগুলো কখনোই ঠিক থাকে না। জি, এই যে গরুটা হচ্ছে সিলেটের ওই ভাইয়ের গরু। সিলেটের ওনার থেকেই নিয়ে আসছেন। এটার ট্যাগ নাম্বার 03। 03। দাম রাখছেন কত? এটা 48,000 টাকা। 48,000 টাকা। এইখান থেকে দর্শক কথা বলে নিতে পারে। জি ভাই। সবশেষ আরো একটি ষাঁড় আছে, ওইটা দেখাই চলেন। এই পাশে আরো একটি ষাঁড় বাচ্চা আপনি আপনাদের সামনে নিয়ে আসছেন, এটা? এটা একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। জি। বয়স? বয়স হচ্ছে এটা 5 মাস, 5.5 মাস। 5 মাস, 5.5 মাসের মতো বয়স হবে। এটার ট্যাগ নাম্বার? এটা 30 নম্বর ট্যাগ। 30 নাম্বার ট্যাগ। দাম রাখছেন কেমন? 39,000 টাকা ভাই। 39,000 টাকা। কারো পছন্দ হলে এখানে কথা বলে নিতে পারে। জি ভাই। তো সবশেষ একটা বকনা আছে, ওইটা দেখে চলেন। আচ্ছা। এই পাশে সবশেষ একটা বকনা আপনি আমাদের সামনে নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন। ভাই এটা 100 শাহিওয়াল একটা বকনা বাচ্চা। 100 শাহিওয়ালের একটা বকনা বাচ্চা। জি। বয়স কত মাস? বয়স এটা 15-16 মাস হবে। 15-16 মাসের মতো বয়স হবে। জি। সম্পূর্ণ সুস্থ? জি জি, সম্পূর্ণ সুস্থ ভাই। খাবার দাবারে ঠিকঠাক? জি, খাবার দাবারের কোনো সমস্যা নেই। আচ্ছা, আজকের প্রোগ্রামের সবশেষ বাচ্চা এটা। কোনো দর্শক চাইলেই জাত উন্নয়নের জন্য নিয়ে রাখতে পারে। আবার অনেকে এই ধরনের বকনা কুরবানির জন্য খোঁজে, কেউ চাইলে কুরবানি উপলক্ষে নিয়ে রাখতে পারে। জি জি, এটা কুরবানি দেওয়া চলবে প্লাস জাত উন্নয়নের কাজও চলবে। এটার দাম রাখছেন কেমন? এটার দাম রাখছে হচ্ছে 85,000 টাকা। 85,000 টাকা। দরদামের সুযোগ আছে? আর সামান্য কিছু সম্মানজনক করা যাবে। সম্মানজনক দরদামের জায়গা আছে। জি। তো ভাই এই ছিল আপনার কাছে বিক্রি করার মতো গরু। আপনি এবার বললেন যে বেশ কিছু গরু আসছিল, ভিডিও দেখানোর আগেই দর্শকদের নিকট বিক্রি হয়ে গেছে, সেগুলা আগের ক্রেতা নিছে? না না, আগের কথা না। এটা ভাই আগে আমার তো অনেক গরু লিছে। হ্যাঁ। আবার ভাইয়ের হচ্ছে নাম হচ্ছে জাহাঙ্গীর ভাই, থাকে দুবাই, বাড়ি হচ্ছে কুমিল্লা। হ্যাঁ। উনি দেখার সঙ্গে সঙ্গে করছে ভাই গরু বিক্রি করতে। সারগুলো রেখে দিতে বলছে, আপনারা রেখে দিচ্ছেন ওনার জন্য। গত সপ্তাহে ধরেন প্রতিবেদন বাড়ানোর সঙ্গে সঙ্গে গরু বিক্রি আগে বিক্রি হয়ে গেছে। হ্যাঁ।
উনি আসছিল বিকালে, দেখি বিকালে মানে আবার এই সপ্তাহে উনি লোক পাঠাইছিল, ও জানে যে শুক্রবার নাইটের নামে উনি লোক পাঠাই দিছিল, ভাগ্যবশত তার সেইভাবে নিয়ে চলে গেছে। উনি ওইটা আগে বুক দিয়ে দিছে হ্যাঁ জাহাঙ্গীর ভাই, উনিও পাইনি, উনিও সিরিয়াল আছে কই ভাই সার আসলাম, হয়তো সামনে আবার আসলে তারপরে ওনাকে দিতে পারবেন। আমি ধরেন 1500 1200 1300 টাকা লাভে সেল দিয়ে দিতে, আপনি 5 সপ্তাহ ধরে সারে প্রতিদিন দিচ্ছে, আমার কন্টিনিউ কিন্তু বেচা কোনো সার কখনো 2 প্রোগ্রাম দেখাতে হচ্ছে না। আমার অন্য খামারে কি বলবো, আমি বলবো না আমার খামারে কোনো 2 প্রোগ্রামে সার নাই, 1 প্রোগ্রামে বিক্রি হয়ে যাচ্ছে। এই সপ্তাহে দাম দিতেও পারেনি, আর কালকে আজ নাইটে আসবে কিছু সার আসার কথা আছে, আসলে কাল যদি কেউ নিতে চায় রবিবার সকালে ভিডিও কল দিলে আমি দেখাই দিতে পারবো। আচ্ছা, তো ঠিক আছে রবিউল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আর আপনি কষ্ট করে কালেকশন করে এগুলো দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই।